ভালো থাকুক সেই মানুষগুলো যাদের জন্য আজ আমি খুব কষ্টে আছি। ভালো থাকুক আমার সেই প্রিয় মানুষগুলো যাদের ভালো থাকার জন্য আমি আমার ভালো থাকাগুলোকে বিসর্জন দিয়েছি। তবে আজ আমি আর কাঁদি না। আমাকে অনেকেই কাঁদাতে চেয়েছে। কাঁদতে কাঁদতে আমার চোখের জল আজ শুকিয়ে গেছে। কেউ আর আমাকে এখন কাঁদাতে পারে না। ভালোবাসি এই কথাটি সবাই বলতে পারে, কিন্তু ভালোবেসে ভালোবাসার মানুষকে আগলে রাখতে খুব কম সংখ্যক মানুষ পারে, সবাই পারে না। সুখী থাকার অভিনয়টা আমি আজ খুব ভালোভাবেই শিখে গেছি। কারণ দিন শেষে সবাই অভিনয় করে। কোন মানুষ কেমন চরিত্রের বোঝা বড় মুশকিল। কোনটা মুখোশ আর কোনটা আসল চেহারা এখন আর বুঝতে পারা যায় না। যতটা কষ্ট হয় ছেড়ে দিতে, তার থেকেও বেশি কষ্ট হয় তুমি অন্য কারোর হয়ে গেছো এই কথাটাই আমাকে মেনে নিতে। কিছু পেতে হলে কিছু দিতে হয়, কথাটা একদম সঠিক। তবে ত্যাগ করতে না জানলে পাওয়ার আশা করাটা ঠিক না, এটাও ঠিক। তবে আমার জীবন শুধু মানুষকে দিতে। আমি কারোর কাছ থেকে আজও কিছু পেলাম না। আমার প্রাপ্তির খাতাটাই শূন্য। ভালো হওয়া দোষের কিছু নয়, দোষের হলো আবেগ বেশি হওয়া, আর আবেগ বেশি করে নিজের জীবনকে কষ্ট দেওয়া। আগে তুমি আমাকে ঘুমাতে দিতে না, আর এখনো আমি ঘুমাই না। কেন জানো? তোমার দেয়া স্মৃতিগুলো আমাকে খুব বেদনা দেয়, নির্ঘুম রাত কাটিয়ে দেয়। হয়তো তোমাকে কখনো পাওয়া হবে না, এই চরম বাস্তবতাটা মেনে নিয়েছি। তবে মেনে নিতে পারি না তোমার নিষ্ঠুর অভিনয়গুলো, যেগুলো আমি আজও বুঝতে পারিনি। তোমার কথা মনে করলে আর তোমার সেই অভিনয়গুলো মনে করলে আমি কোনোটাই মেলাতে পারি না। যে মানুষ একবার কাউকে বিশ্বাস করে ঠকে গেছে, সে আর দ্বিতীয়বার সহজে কাউকে বিশ্বাস করতে চায় না। মানুষের বিশ্বাস একবার ভেঙে গেলে সেই বিশ্বাস আর কখনো আগের মতো হয় না। জীবন নিয়ে গল্প লেখাটা অনেক অনেক সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানোটা অনেক কঠিন। ভালোবাসার মানুষগুলো একসময় হারিয়ে যায়, আর যদি ভালোবাসার মানুষদের হারিয়ে যাওয়ার সাথে সাথে তাদের স্মৃতিগুলোও হারিয়ে যেত, তাহলে অনেক মানুষ বেঁচে থাকতো। কিন্তু ভালোবাসার মানুষগুলো যখন হারিয়ে যায়, দিয়ে যায় সীমাহীন বেদনা, সীমাহীন স্মৃতি, যেগুলো মনে করেই কাঁদতে হয় সারাটা জীবন। আজ হয়তো তুমি বুঝতে পারছো না তুমি কি চাইতে গিয়ে কোনটাকে উপেক্ষা করে গেছো। যেদিন তুমি বুঝতে পারবে তুমি বেশি সুখের আশায় যে জীবনটাকে নষ্ট করেছো, সেদিন হয়তো আবার ফিরে আসতে চাইবে। কিন্তু বিশ্বাস করো, সেদিন আর আমি তো এই পৃথিবীতেই থাকবো না। আর সেদিন তুমিও কাঁদবে, যেদিন আমার মৃত্যুর সংবাদটা তুমি তোমার টাইম লাইনে দেখতে পাবে। আজ আমিও ভালো থাকা শিখে গেছি, তবে অভিনয় করে। বাস্তবতার সাথে লড়াই করতে করতে আজ আমি খুব বেশি ক্লান্ত। আজ আমার আর হারানোর কিছু নেই। অল্প কিছু মুহূর্তে তৈরি হয়ে যাওয়া সম্পর্কের স্মৃতি নিয়ে আমরা সারা জীবন বাঁচতে চাই, আর এটাই তো জীবনের চরম ভুল। মানুষের পোশাক দেখে কখনো মানুষকে বিচার করতে নেই, মানুষের সৌন্দর্য দেখে প্রেমে পড়তে নেই, মানুষের অর্থের লোভে পড়ে কাউকে ভালোবাসতে নেই। ভালোবাসতে হলে হৃদয়ের সাথে হৃদয়ের মিলন ঘটাতে হয়। মনে রেখো, মানুষের পরিচয় তার গুণে, তার কথায়, তার ব্যবহারে, তার চেহারা বা পোশাকে নয়। সময়ের সাথে সবাই বদলে যায়,
মানুষ, সম্পর্ক, অনুভূতি, এমনকি আমরা নিজেরাও। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে অন্যতম একটি হলো মানুষ যখন সাফল্যের দ্বারপ্রান্তে এসে পৌঁছে যায় আর তখনই তার প্রিয় মানুষটি তার জীবন থেকে হারিয়ে যায়। যে মানুষটা কথা দিয়েছিল জীবনে কখনো কোনো অবস্থায় তার হাত ছেড়ে দেবে না, সেই মানুষটাই তার হাতটা ছেড়ে দেয়। মানুষ তার জন্য অপেক্ষা করে যাকে সে খুব বেশি ভালোবাসে। ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরে কান্না করার এক ধরনের সুখ আছে যেটা সবাই বুঝতে পারে না। যেদিন তুমি বুঝবে ভুলগুলো তোমার ছিল, সেদিন আমাকে হয়তো পাগলের মতো খুঁজবে, আর চোখের জলের পরিমাণটা আমার আজকের থেকেও সেদিন তোমার অনেক বেশি হবে। যে শাসনে ভালোবাসা পাওয়া যায় না, সে শাসনে সম্পর্ক নষ্ট হতে শুরু করে। ভালোবাসার পবিত্র সম্পর্ক মানেই একে অপরকে শাসন করা। একে অপরের ভবিষ্যৎ হতে চেয়েছিলাম, অবশেষে আমি তোমার জীবনে অতীত হয়ে গেলাম। তবে তুমি আমার জীবনে অতীত বলো, বর্তমান, ভবিষ্যৎ, যাই বলো, সব কিছুই তুমি। মাঝে মাঝে খুব চেনা মানুষগুলোই বড় অচেনা হয়ে যায়, তখন নিজেকে অনেক বেশি অসহায় মনে হয়। মাঝে মাঝে খুব কষ্ট হয়, বুকের পাঁজর মুচড়ে ওঠে তোমার কথা মনে হলে। প্রথম যেদিন তোমার হাতটা ধরেছিলাম তখন তোমাকেই কথা দিয়েছিলাম আমি তোমার আছি, তোমার থাকব, আর তুমিও কথা দিয়েছিলে। তবে আজ কেন সব কিছু এভাবে ভেঙে নষ্ট করে দিলে? নিজের জীবনের সব সুখ বিসর্জন দিয়ে হলেও তোমাকে হাসি খুশি রাখবো কথা দিয়েছিলাম। হয়তো আমি ব্যর্থ হয়েছি, তাই হয়তো আরও সুখের জন্য তুমি অন্য কোথাও চলে গেছো। তোমার সুখের কারণেই আজ আমি তোমার থেকে অনেক দূরে আছি। খেয়াল রেখো তোমার প্রতি তুমি। আমি তোমার বিরক্তির কারণ হয়ে গেছি, তোমার চোখে অসহ্য হয়ে গেছি। এটা যখন আমি বুঝতে পেরেছি তখন আমি আমার নিজেকেই গুটিয়ে নিয়েছি। মনে রেখো প্রিয়তমা, যার কারণে আজ তুমি আমাকে অবহেলা করছো, সেই মানুষটা যেন কখনো তোমাকে কষ্ট না দেয়, তার প্রতি খেয়াল রেখো। আর আমাকে যদি বিন্দু মাত্র মনে পড়ে তাহলে ভুলে যেও। ভুল স্বপ্ন ভেবেই সব কিছু ভুলে যেও। আগেও চেয়েছি তুমি ভালো থাকো, এখনো চাই ভালো থাকো, সব সময় চাইব। তোমার দুঃখ কখনো আমি সইতে পারবো না। তুমি হয়তো ভুলে গেছো তুমি আমার প্রথম শেষ প্রেম। তোমাকে বোঝাতে আমি ব্যর্থ হয়েছি, তবে তুমি তো আমাকেও ভালোবেসেছিলে হৃদয় উজাড় করে। তবে কেন আজ আমার এই নিষ্ঠুর পরিণতি? কেন অভিনয় দিয়ে আমার জীবনটাকে ধ্বংস করে দিলে? তোমাকে ছাড়া ভালো থাকা আমার আজও সম্ভব হয়নি, আর ভবিষ্যতেও হবে না। তবে প্রতিনিয়ত ভালো থাকার অভিনয়ে আমি পারদর্শী হয়ে উঠেছি। বেঁচে থাকতে হলে লড়াই করে বেঁচে থাকতে হয়, জীবনে সার্থকতা আসবে। যে পথে দুজন হেঁটেছি আজ সেই পথ একাই হেঁটে চলছি, কি ভাগ্য আমার। ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করার প্রেরণা যোগায়। যদি তাই হয় তাহলে আমি কি তোমাকে কখনো আর ফিরে পাব? নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্টের অনুভূতিগুলো কাউকে দেখাতে না পারা মানুষটাই আমি। যাদেরকে অহংকার করে বলেছিলাম তুমি আমাকে ছেড়ে চলে যাবে না, আজ তাদের সামনে যেতেই আমি লজ্জাবোধ করি। কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলো জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। ভালোবাসা পাপ নয়, নিজেকে প্রকৃত ভালোবাসো, তাহলে দেখবে পৃথিবীতে সব কিছুই সুন্দর।
অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না। হয়তো তুমি তাকে কিছুদিন হাসাতে পারবে, কিন্তু তুমি যখন চলে যাবে তখন তার হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যাবে। তুমি আজ অনেক ব্যস্ত, তোমার ব্যস্ততার মাঝে আমি বিরক্তির কারণ হতে চাই না। আমি চাই তুমি সুখে থাকো, আরও সুখে। যতটা সুখে থাকলে আমাকে তুমি খুব সহজেই ভুলে যেতে পারবে। যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে ভালোবাসে তারা জীবনে শুধু দুঃখ পায়, কষ্ট পায়। তাদের সুখের ঠিকানা কখনো দেখা দেয় না। যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটাকে ভালো রাখার চেষ্টা করে, সেই মানুষ সত্যিকার অর্থেই ভালোবাসতে জানে। তাকে কখনো অভিনয় দিয়ে তার জীবনটা নষ্ট করে দিও না।